ঢেলে দে। এত লবণ কেন ভাই? একটু সল্টি এটা, বাট ইটস ইয়াম। কারণ আমি সল্টি পছন্দ করি। বেশি অনেস্ট পুরাটা মুখে দিয়েছি। মো আমি নশিন মৌ। আজকে আমি চলে এসেছি ফুডিস স্টেশনে। এখানকার প্লেসটা আমি আজকে এক্সপ্লোর করবো, ফুড রিভিউ দিব। লেটস গো। আগে এখানে একটু বসে দেখি। হ্যাঁ বস। এই যে আমাদের একটা খাবার চলে এসেছে। একটা না 6 পিস আছে এখানে। মানে একটা আইটেম আর কি চলে আসছে। আচ্ছা এটা খেয়ে দেখি কেমন। কি করতেছিস তুই? সব ফালাই দিচ্ছিস কেন? ওই করতেছি দোস্ত। আলা এত বড় কেমনে মুখে খাবো? ও পুরাটা মুখে দিয়েছি। মো আমি কিছু চাই বের করে। মজা। Juicy, it's so juicy, tender. কি করতেছিস? লিসা হচ্ছে সস ফেলে দিছো সব। এই সেই ক্রিমিনাল যে সব ফেলে দেয়। এটা হচ্ছে চিকেন ডাম্পলিংস। চিকেন না তো যাবো। ও হইলো বিদেশিকে সালাড কামিজ পরাই দিলে যেমন লাগে ওরকম। আপু এটা চিকেন না, জানেনই না। বিদেশে ফেরত যান। ওরা যেটা চাইছে ওটা হবে না। আমাদের জন্য আমরা যেটা চাইছি সেটা হবে। মানে এই যে এটা ওদের মেনু। আমি কিন্তু দিয়ে অন্যই করে দিই বাস্ত করে। তোদের কথা রেকর্ড হচ্ছে। I love Mo so much. Mo is my chan. আচ্ছা আমি আর কেয়া হচ্ছে এটা অর্ডার দিয়েছি রিব আই স্টেক, যেটা অলরেডি ইমাজিন করে বুঝতেছি অনেক মজা হবে। হ্যাঁ এটা অনেক মজা হবে। তোরা কি অর্ডার দিছিস? না হলে ওদেরটা মেরে দিব। তোরা কি দিছিস? ও দিছে গ্রিন ইনসাইড। না না গ্রিন ইনসাইড ছিল। আমি এটা দিছি। হ্যাঁ ক্রিমি গার্লিক চিকেন, এটা অনেক মজা হবে বলে। হ্যাঁ মনে হচ্ছে। তুই কি দিছিস? তুই কি দিছিস দেখা? এটা লেগেছে কি এটা? আচ্ছা এটা অর্ডার এটা না দিতে চাইছিলাম তারপর দিনে কিন্তু এটা কোনটা? ঠিক আছে আমি তাহলে সবারটা থেকে একটু একটু করে খেয়ে টেস্ট করব। সব জায়গায় প্লেট লাগানো, এই যে প্লেট লাগানো, প্লেটটা এখান থেকে খুলে নিয়ে চল এখানে খাই। ছোটবেলায় আমরা খেলতাম না, সাতখানা পুরস্কার দিত। আসলে এই যে আমাদের খাবার চলে এসেছে, এটার নাম হচ্ছে রিব আই স্টেক। রিব আই স্টেক রাইট? লেফট হ্যান্ডে হচ্ছে ফর্কটা ধরবেন, রাইট হ্যান্ডে হচ্ছে নাইফটা ধরবেন।
খাওয়া শেখাচ্ছে তারপর তারপরে লেফট হ্যান্ডেই খেতে হবে। মুসলিম না মুসলিম না অনেক সল্টি, অনেক সল্টি। এটা ম্যাশ পটেটোটা ট্রাই করে দেখি। ম্যাশ পটেটোটা অনেক মজার, কেমন ক্রিমি ক্রিমি একটা ফ্লেভার আসছে। অ্যান্ড স্টেকটা হচ্ছে অনেক সল্টি অ্যান্ড জুসি, ভালো টেন্ডার। টেন্ডার লিসা বলবে টেন্ডার না, লিসা বল টেন্ডার আমি বলবি, একটু ট্রাই try করতে চাই। এত লবণ কেন ভাই? একটু সল্টি এটা, বাট ইটস ইয়াম। কারণ আমি Honest সল্টি review. পছন্দ করি, সল্টি পছন্দ করি অ্যাকচুয়ালি। ওকে ওর সল্টি তুই তো জানিস আমি সল্ট পছন্দ করি। আরে মাশরুমটা দেখ, মাশরুমটা খেয়ে দেখি। মাশরুমটা ইয়াম, মাশরুমটার মধ্যে হচ্ছে ইয়াম। মাশরুমে মাশরুম আছে না না, না, না। দিয়ে সিজনিং করে। না কি যেন একটা ইয়াদ না, ব্ল্যাক ব্ল্যাক পেপার ইয়া গার্লিক দিয়ে সিজনিং করা, অনেক মজা। মাস্টার্ড অয়েল। ঢেলে দে। ওয়াও, এটা ইয়াম অনেক মনে হচ্ছে। এই আমাকেও এটার মধ্যে একটু দিয়ে দিস, এটা এটা কি দিয়ে দে, দিয়ে দে। আমাকে একটু দে না পরে খাই দেখবি ওয়াও, হয়েছে হয়েছে, আর না আর না। দেখি তুই কি খাচ্ছিস, আরে খাওয়া রে বেবি। খেয়ে আমি বল নিশ্চয়ই কেমন একটা এটা। try করবো। এটা কোনটা, নাম কি এটার? জানি না কি নাম ছিল এটা কেমনে নাম ভুলে গেছি ভাই এটা কি নাম ছিল এটা চাউমিন আই গেস। কেমন এটা, রিভিউ দে। ওকে ওকে নট দ্যাট মাচ আর এটা খেয়ে দেখ। এটা ভালো ছিল এটা কি জিনিস এটা? চিকেন চিকেন। আচ্ছা উইথ চিজ আই গেস না উইথ চিজ। অনেক শক্ত এটা না সল্টে কম লাগে উইথ দ্য সস এটা মজার না? তুই আর আমি তো সেম জিনিস খাই। আমার খুব ভালো লাগছে এই সসটা ছাড়া খেলে অনেক সস ও, কেমন লাগতেছে? এটারই হুম, অনেক মজা। এটা দিয়ে কেমন লাগতেছে, যে এটা দিয়ে এটা বাটার এটা মেল্টেড বাটার উইথ মিল্ক, বুঝছো? মেল্টেড বাটার উইথ মিল্ক। লিসার এই চিকেনটা অনেক ইয়ামি। উপরে হচ্ছে যে আমার এই ইয়াটা দেওয়া, এই সসটা দেওয়া, এটা একটু টকটক টাইপের, সাওয়ার টাইপের। আর এটা হচ্ছে Cream দেওয়া না উপরে? মেল্টেড। আর এটা কি খাচ্ছিস? চিকেন উইথ চিজ এটা খেলাম, আমাকে ভাত দিয়েছে আবার ম্যাশ পটেটো। মজা। আমার তো চিজ অনেক পছন্দ, মুরগির মাংস আর চিকেনের চিজ অবশ্যই। দশ ভাত অনেক ইয়াম। মুরগির মাংস এটা ট্রাই অনেক বেশি সফট, নরম। লিসার চিকেন অনেক বেশি নরম। আমার চিকেন এটার আসলে একটা জিনিস খেয়াল করলাম, যেটা হচ্ছে মানে খেতে খেতে যে কথা বলতেছি অনেকক্ষণ হয়ে গেলে এটা একটু মানে জুসি জুসি ফ্লেভারটা চলে যায়। Like, এটা মানে স্টেকটা। অর্ডার করে খেয়ে তো এই যে এই সসটা যেটা আছে, এটা যে কিসে জানি, এটা ছিল তেঁতুলের, মনে হয় তেঁতুল দিয়ে এই ফ্লেভারটা বানানো। এটা দিয়ে খেলে ভালো লাগছে, টার্মারিক বাট খালি অনেক এটা এখন জুসি ফ্লেভারটা চলে গেছে। তুই এটা টার্মারিক বলি কেন আচ্ছা, এটা দিয়ে আমি একটু ম্যাশ পটেটো খেয়ে দেখি। না ফোন স্পিকারে হ্যাঁ ফটোশুট করতেছে আমারও কেন জানি। আর এই জায়গাটাতে সবাই ছবি তুলে, কারণ এই প্লেস মানে এই ডেকোরেশনটা অনেক সুন্দর, লাইটিংটা সুন্দর, অনেক সুন্দর ছবি আসতেছে এখানে। এই যে ফটোগ্রাফার এ দাঁড়ায় আছে সিরিয়ালে ছবি তোলার জন্য, আর ইনি মডেল তুলতেছে আর আমি ভিডিও করতেছি। এটা ওদের কিচেন, অ্যান্ড এই জায়গাটাতে সবাই ছবি টবি তুলতেছে।
আমরা তো বিকালের দিকে আসছিলাম, তখন লাইটিংটা কেমন ওদের ওটা দেখি নাই, বাট এখন লাইটিংটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর। তোরা হ্যাঁ গান গা। তাকাও লিসা, তাকাও। I don't know myself. দেখি বিলটা দে দেখি। ওকে, লাইক, শেয়ার, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। টাটা। এই সবাই বাই দিয়ে দাও।